কথা হইছে নাই নৌকা বানাই তুই বো সেই রকম নৌকা কারিগর আছে বো সেই রকম তিলা আর দেখছো নি না আমরা বাজু না কাম হইতে ও মজবুত কত কিলো যাওয়া লাগবে ইলা একটা পাইতে হইলে ই কোয়ালিটির না কত কিলো দূর যাওয়া লাগবে ইলা কোয়ালিটির না এটা পাইতে হইলে আস্তা যার না এটা পয়সা এটা ওয়াটার দিবা নাই তুই বো এবার টেকো যাইবো বেশি করে না এমনি বানাইল পাইতে হইলে আপনার নিম্নে কাটে বাটে শ্রমে আসলে তিনটা দিয়া দেয়া করবে শ্রম গেছে কি 25 মতো আমি আপনাদের টাইগার দিলাম 25 উপরে মারছেন ইয়া তে তো 30,000 টাকার মতো গেছে কি শ্রম আচ্ছা যাও কি ইনশাআল্লাহ আমি খুলাইছি হবা আচ্ছা আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম এতে কইলাই না আমরা কিতা আছে যেটা আছে ওটা দেখাইলতা ও তোমার কবিরাজে কইছে ও তোর এদিন তার কথা কোয়াত আসলাম তো ওই দিন এন্ডে কোয়াত আসলাম তো তার কথা তারে নিষেধ দিছে কিতা রে কিতা ইকান বান্দস কিতা ইগু তলা দি বান্দস কিতা ইগু উপরে পড়বো দেখি মাহফুজ দেখি সা ইসমাইল মিজান ইজান ঘুমে গোল লাগি তুই শোন না কিতা ঠিক আছে আমি কই সেল লাগাইছো না ওইছে খারাপ হইছে না মাশাআল্লাহ ইগু ওভার টেলা দে সাই একবারে সাফাইও ও বুঝ সাফাইয়া দিলা ইবান সামান্য হয় এখন জি হইছে না নি এখন জি হইছে ইয়ার যাইতো না তোলে কিচ্ছু দিলাই মনে তোলে বড় একটা দি মনে